তো গাইস, ফাইনালি ফাইনালি ডান গেমিং পিসি কি জিয়া জিদু গেমিং নাকি জিদু গেমিং পিসি ডান। ওকে, আর আর আমরা এইগুলো কি কি কম্পোনেন্ট নিচ্ছি সেগুলো হচ্ছে আমি পাশে সাজিয়ে রাখছি। এটা হচ্ছে অরসের B550M, ঠিক আছে, ইলিট যেটা আছে মাদারবোর্ড, এটা নিছি। তো এটার সাথে পাওয়ার সাপ্লাই আছে কর্সিয়ারের 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই, আর র্যাম আছে কর্সিয়ারের দুইটা স্টিক নিছি, যেটা হচ্ছে দুইটা স্টিক নেওয়া আছে, ঠিক আছে। আর এসএসডি দেওয়া আছে এইচপির একটা এসএসডি নেওয়া আছে, এসএসডি 250 জিবি, ঠিক আছে। আর এক্সট্রা আমরা একটা কুলিং ফ্যান নিছি, এটা হচ্ছে এটা একটু পরে দিই। এক্সট্রা একটা কুলিং ফ্যান যেটা হচ্ছে থার্মালটিক থার্মালটিকের একটা কুলিং ফ্যান নিছি এক্সট্রা। এইটা বাজারে অ্যাভেলেবলই আছে, সব জায়গায় পাওয়া যাবে। আর হচ্ছে যে আমাদের যে প্রসেসর Ryzen 5 5600G, AMD Ryzen 5 5600G, ঠিক আছে। এটার ভিতরে অলরেডি আছে, মানে কুলিং ফ্যানটা আছে, এই জন্য একটু ভারবার। আর হচ্ছে যে আমরা স্যামসাংয়ের একটা এলইডি মনিটর নিছি, যেটা হচ্ছে আইপিএস ডিসপ্লে, ঠিক আছে, গেমিং। তো দেখতেই তো পারতেছেন। আর এটা হচ্ছে যে আমাদের একটা ইউপিএস, ইলেকট্রিসিটি ব্যাকআপ দেওয়ার জন্য, যেটা, ঠিক আছে। আর কিছুই না, এখানে সব কিছু আছে। আর একটা হেভিটের কিবোর্ড আছে, যেটা হচ্ছে একটা বেশি অতটা ইয়া না, নর্মাল একটা কিবোর্ড। আর মাউস আছে একটা, ঠিক আছে, গেমিং একটা মাউস আছে নর্মাল, 1200 টাকার মধ্যে এই মাউস পাওয়া যাবে। আর কিবোর্ডটা মেবি 2000 থেকে 2500 টাকার মধ্যে পাওয়া যাবে। আর মেইন কথা হইলো যেটা হচ্ছে আমাদের পিসি, ঠিক আছে ভাই, জোস লাগতেছে। হ্যাঁ, X Mania 1, এটা হচ্ছে পিসি। কেচিংয়ের নামটা হচ্ছে X Mania 1। আর লুক জোস ভাই, জোস। এইটা অনেকগুলো মোটা আছে, ঠিক আছে। ওয়েট, এটা হলো রেট। ওয়াও, ওয়াও, ওয়াও। আর এটা পুরাটা কি সেট আপ, আর পুরা সেট আপটা হইতে আছে না, এখন পর্যন্ত হইতে আছে না, একটু আরও পরে দেখা যাবে। আর হচ্ছে ইয়ো, সো ফাইনালি ডান গেমিং পিসি, গেমিং উইথ চিদু, ঠিক আছে।